ভূমিকম্পে কেঁপে উঠল ত্রিপুরা। উত্তর পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ মায়ানমারের একাংশ। কম্পন অনুভূত হয়েছে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশে। পশ্চিমবঙ্গের কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলা ও বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকার মতো জায়গায়। তবে প্রাথমিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। ভারতের জাতীয় ভূতাত্ত্বিক কেন্দ্রের তরফে জানানো হয়েছে, শুক্রবার ভোর 5:15:38 ভারত মায়ানমারের সীমান্তবর্তী এলাকায় জোরালো ভূমিকম্প হয়। ভারত মায়ানমার সীমান্তে ভূপৃষ্ঠের 12 কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.1। ত্রিপুরার অমরপুরের পূর্ব ও দক্ষিণ পূর্বে 181 কিলোমিটার, বিলোনিয়ার পূর্ব ও দক্ষিণ পূর্বে 188 কিলোমিটার, ধর্মনগরের দক্ষিণ ও দক্ষিণ পূর্বে 209 কিলোমিটার, মণিপুরের মায়াডংয়ের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে 200 কিলোমিটার এবং দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে 213 কিলোমিটার দূরে অবস্থান করে এই উৎসস্থল। মিজোরামের থ্যানজলের দক্ষিণ পূর্ব থেকে ভূমিকম্পের উৎসস্থলের দূরত্ব ছিল 73 কিলোমিটার। ভূমিকম্পের উৎসস্থল থেকে কাছে হওয়ায় উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর এবং মেঘালয়ে কম্পন জোরালো ছিল। এছাড়াও গৌহাটি সহ অসমের বিস্তীর্ণ অংশে অনুভূত হয়েছে ভূমিকম্প। ভারতের পাশাপাশি বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় কম্পন অনুভূত হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেটের মতো জায়গা কেঁপে উঠেছে। একটি ইউরোপীয় ভূতাত্ত্বিক সংস্থার তথ্য অনুযায়ী কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকার মতো জায়গায় মানুষেরা কম্পন টের পেয়েছেন।